প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আঁকার বিষয় হচ্ছে নৌকাবাইজ। প্রথমেই আমরা একটি গ্রামের দৃশ্য এঁকে নিব। এরপরে নৌকাবাইজের নৌকা আমরা এঁকে নিব। সুবিশাল নৌকা থাকে, এক একটি নৌকাতে শত শত মাল্লা থাকে, জারিগান চলতে থাকে এবং একটি উৎসবমুখর পরিবেশে নৌকাবাইজের কম্পিটিশনটি হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধুরা, একটি নৌকাতে রিদম বা ছন্দ যেটা আছে সে একইভাবে নৌকা চালায়। আমি দৃশ্যে নৌকার ভিতরে একই রিদমের একটি অথবা দুইটি মানুষ দেখাবো। তোমরা সেইভাবে পুরো দৃশ্যটি করে নিবে নৌকার উপরে। শিক্ষার্থী বন্ধুরা, দৃশ্যটি আমি আগেই এঁকে রেখেছি তোমাদের সুবিধার্থে। একটি নৌকাতে একটি মানুষ আমি দেখিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি সহজ গ্রামের দৃশ্য দিয়ে নিচ্ছি। এরপরেই নদীতে নৌকাবাইজ বা বোট রেস যেটাকে বলে, সেখানে আমরা নৌকাগুলো আঁকবো। খুবই সুন্দর নৌকাগুলো থাকে, বিভিন্নভাবে সাজানো থাকে, কালারফুল থাকে এবং এক একটি নৌকার সাথে এক এক অঞ্চলের মানুষের আবেগ, উচ্ছ্বাস, ভালোবাসা সম্পৃক্ত থাকে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ছবিটি খুব সহজে আঁকতে পারবে। ষষ্ঠ শ্রেণীর এই যে নৌকাবাইজের দৃশ্যটি দেওয়া আছে, মূলত সারিগান, জারিগান, ভাটিয়ালি বিভিন্ন অঞ্চলের গানের সাথে রিলেটেড বিষয়গুলোই এখানে উপস্থাপন হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যখন ছবিটি আঁকবে তোমরা একটি সারিগান ছেড়ে নিবে, দেখবে তোমার মন ভালো হয়ে যাচ্ছে এবং ছবিটি খুবই আনন্দ নিয়ে উচ্ছ্বাসের সাথে আঁকতে পারবে। আমি ছোট্ট একটি বোট রেসের নৌকা এঁকে দিলাম মূলত তোমাদের আঁকার সুবিধার্থে। এই নৌকা বিশাল থাকে, বিশাল, যেখানে শত শত মাল্লা থাকে, মাঝি থাকে এবং একটি লোক উঁচু স্বরে গান গেতে থাকে, ঢোল, তবলা বা এক ধরনের যে ডুগডুগি বিভিন্ন জিনিস দিয়ে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। আমি একটি মানুষ দেখিয়ে দিচ্ছি শিক্ষার্থী। প্রথমে একটি শূন্য দিয়েছি, তারপর একটা ইউ সিস্টেমে উল্টোভাবে দিয়ে তারপর আমি মাঝেটি এঁকে নিচ্ছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এতটুকু বুঝতে পেরেছ। এভাবে পুরো দৃশ্যে আমরা এই পুরো নৌকার উপরে মাঝিগুলো এক এক এঁকে নিব। আমি তোমাদেরকে নমুনা স্বরূপ আরেকটি দেখাচ্ছি যে একই রিদম বা একই ছন্দে আমরা এই মাঝিগুলো এঁকে নিব। প্রথমে তোমরা খসড়া করে নিবে, আমি যেরকম দেখিয়ে দিচ্ছি আমি দু একটি দেখিয়ে দিলাম। পরবর্তীতে তোমরা এই পুরো ছবিটি যখন আঁকতে থাকবে, সময় স্বল্পতার কারণে আমি দু একটি ফিগার শুধু দেখালাম, বাকিগুলা ডিটেল ছবিতে তোমরা পেয়ে যাবে। এরপরে আরেকটি নৌকা দিচ্ছি, মূলত কোথাও দুইটি নৌকা, তিনটি নৌকা বা আরও অধিক সংখ্যা নৌকা নিয়ে এই নৌকাবাইজ হয়ে থাকে। ওই পাশের নৌকাতে আরেকটি অন্য রিদমে মানুষ এঁকে দিচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা যারা ড্রয়িং করতে পারদর্শী তারা বিভিন্নভাবে ছবি দিবে, আর যারা একটু দুর্বল তারা একইভাবে দুই নৌকাতে মানুষ বা এই মাঝিগুলোকে এঁকে নিতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, আমি পুরো দৃশ্যটি আগে এঁকে রেখেছি, তোমাদেরকে বলেছিলাম সময়ের স্বল্পতার কারণে, কারণ ডিটেল ড্রয়িং দেখাতে গেলে অনেক সময়ের প্রয়োজন হয়। সবচেয়ে মজার বিষয় হলো এই বোট রেস করার জন্যে ওরা একই কালারের ড্রেস পরিধান করে থাকে এবং এক একটি অঞ্চলের মানুষ দলবদ্ধভাবে এই বোট রেসে অংশগ্রহণ করে। আশেপাশে শত শত হাজার হাজার মানুষ এই দৃশ্য দেখতে থাকে। তবে সময়ের স্বল্পতার কারণে বা তোমাদের কথা চিন্তা করে আমি দূর দূরান্তে কিছুটা মানুষ দিয়েছি, আর একটা নৌকার
হয়তো কিছু অংশ মানুষ দিয়ে এই বুট রেসটি আঁকা হয়েছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা সহজে বুঝতে পারছো। তোমরা যদি এই ছবিটি বুঝতে পারো তাহলে আমার এই আঁকা বা দেখানোটি সার্থক। যদি প্রিয় শিক্ষার্থী তোমাদের এই ছবি আঁকাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে, বেল আইকনটি প্রেস করে রাখবে নতুন ছবি পেতে। আর অন্য শিক্ষার্থীদের মাঝে এই ছবিটি ছড়িয়ে দেওয়ার জন্যে অবশ্যই শেয়ার করে দিবে। শিক্ষার্থী বন্ধুরা, ছবি আঁকাটি কেমন লেগেছে কমেন্টস বক্সে জানাবার অনুরোধ রইল। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই কথা বলা শেষ করছি। তোমরা ছবিটি শেষ পর্যন্ত দেখবে। আমি কালার পেন দিয়ে করছি, কালার মার্কার দিয়ে। তোমরা যে কোনো কালার, পেস্টেল কালার, ওয়াটার কালার, পোস্টার কালার, যে কোনো কালার ব্যবহার করতে পারবে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা উপকৃত হবে। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে কথা বলা শেষ করছি।